हेलो एवरीवन, वेलकम एंड वेलकम बैक टू माय चैनल वाह ब्यूटी। आमी दी पंडिता। आई होप तुमरा सबाई खूब भालो आछो। आज निये चले एसेछि एकटा नतून टपिक। आज आमी शेयर करब तोमादेर सबार साथे ऑयली स्किन, एक्निप्रोन स्किन आर कम्बिनेशन स्किनेर जोन्नो किछु मॉइश्चराइजर। तो आगेर भिडियोते आमी शेयर करेछिलाम ऑयली स्किनेर जोन्नो थ्री डिफरेंट अफ फेस मास्क। जदि तोमरा एखोनो फेस मास्कर भिडियोटा देखोनि तो ओपरे आई बाटने आर नीचे डिस्क्रिप्शन बक्से भिडियोर लिंक देवा आछे, प्लिज तुम्हारा ओखान चेक कर नियो। तो अने कम बसि अने मन करी मॉइश्चराइजर यूज करा दरकार नहीं। मॉइश्चराइजर यूज कर ले तो स्किन और ऑयली हो जाए, तो भेबे मॉइश्चराइजर स्किप कर जाए। सबारे किन्तु मन हवाटा भूल। एवरीडे फेस वाश और टोनर यूज करार पर मॉइश्चराइजर यूज करा खूब दरकार। जेको स्किन टाइप्स मॉइश्चराइजर यूज करा कम्पालसरि, कारण मॉइश्चराइजर यूज करार फले स्किन पीएच लेवल बैलेंस करे, पीएच लेवल मेंटेन करे, स्किन के हाइड्रेट रखे, एमन कि स्किन के सॉफ्ट, ग्लोइंग और हेल्दी करे। डे और नाइट क्रीम यूज करो और ना करो, एवरीडे किन्तु टू टाइम मॉइश्चराइजर यूज करते ही हबे। तो विंटारे मॉइश्चराइजर कम्बिनेशन स्किन ऑयल स्किन मॉइश्चराइजर यूज करा कमन, बट अदर सीजने जमन समर, मनसून सीजन एछाड़ा अन्य कोनो सीजने मॉइश्चराइजर चूज करा किन्तु एकटू डिफिकल्ट हो जाए। तो ऑयली कम्बिनेशन स्किनेर जोनो बेसिकाली मॉइश्चराइजर जेल बेसिस और नॉन स्टिकी है। बेसिकाली ऑयली स्किन कम्बिनेशन स्किन और एग्निप्रोन स्किनेर जोनो जेल बेसिस बा नॉन स्टिकी मॉइश्चराइजर हवा दरकार। एई जोन्ने आज आमी शेयर करछी एई सब स्किन टोनेर जोनो मॉइश्चराइजर किछु अपशन। जदि तोमादेर ऑयली स्किन होये थाके तो तोमरा एई भिडियोटा पुरोटा देखो, चूज करो और यूज करो। और भिडियोटा देखे जदि तोमादेर भालो लेगे थाके प्लिज एकटा लाइक, कमेंट्स और तुम्हारे बंधुदेर काछे शेयर कर दिओ। और यही रकम अनेक वीडियो देखार जोन्ने तुम्हारे सबाई के किन्तु आमारे वाह ब्यूटी चैनल के सबस्क्राइब करते हबे। सबस्क्राइब बाटने पाशे जे बेल आइकन टा आछे ओटाओ प्रेस कर दिओ, जाते आमार नतून वीडियोर नोटिफिकेशन तुम्हारे सबार काछे पौंछे जाए। ताहले आर कथा ना बाड़िये चलो स्टार्ट करी आजकेर वीडियो। फार्स्ट अपशने देखाबो आमी पन्सेर सुपार लाइट जेल अएल फ्री मॉइश्चराइजर फर नन स्टिकी ग्लोइंग स्किन। पन्सर देखते ही पाच और पन्सर सब प्रोडक्ट ही किन्तु खूब ही बजेटर मध्य। मॉइश्चराइजर आज हाइड्रोलोनिक एसिड प्लस विटामिन ई। मॉइश्चराइजरे हाइड्रोलोनिक एसिड थाकाय स्किन सब समय अनेकटा टाइम धरे स्किन खूब ही हाइड्रेट रखे और विटामिन ई स्किन ग्लोइंग और हेल्दी रखे। तो मॉइश्चराइजर फर्मूलाटा देखा यही रकम लाइट कलर ब्लू, लाइट ब्लूर ओपर जेल कन्सिसटेंट। देखते ही पाच्छो फर्मुलाटा पुरोटाई जेल बेसिस। तो एकटुखानी हाते निये देखाच्छि पुरोटाई जेल बेसिस, खूब ताड़ाताड़ी स्किनेर उपरे स्प्रेड हो जाए, कोनो स्टिकी भावो नेई, स्किनटाके खूब हाइड्रेट रखे। सो दिस मॉइश्चराइजर इज वेरी गुड फर ऑयली स्किन टाइप्स, बाट एटा कम्बिनेशन स्किन ऑयल स्किन ओपरे खूब भालो सूट करे और एटा ऑल सीजन ओपर। एमन कि मेकअप करार आगे मॉइश्चराइजर हिसाब से पन्सर सुपार लाइट जेल मॉइश्चराइजरटा यूज करते पारो, बेश भालो। आमार तो बेश पसंद ए मॉइश्चराइजरटा। नेक्स्ट मॉइश्चराइजर न्यूट्रिजनर हाइड्रोब्रूस्ट व्टार जेल। ए मॉइश्चराइजरटा एकटू एक्सपेन्सिव बाट टू मच हाइड्रेट योर स्किन। मॉइश्चराइजरटा सेंसिटिव स्किन, ऑयल स्किन, एग्निप्रोन स्किन, कम्बिनेशन स्किनेर जोन्नो खूब ही भालो। एमन कि स्किनेर डार्क स्पॉट, पिगमेंटेशन, ओपन पोर्स, ब्लैकहेड, व्हाइटहेड्स, स्किनेर ऑयल कंट्रोल करा सब प्रॉब्लेमेर सल्यूशन ए मॉइश्चराइजरटा। एटा डार्माटोलॉजी टेस्टेड, एटा ऑयल फ्री नॉन स्टिकी मॉइश्चराइजर। एमन कि स्किनेर जे ऑयल प्रोडक्शन सेटाकेओ मेनटेन करे और स्किनटाके खूब ही रिफ्रेश्ड भाव दे। तो मॉइश्चराइजर फर्मूलाटा देखाच्छि तोमादेर कतटा ठीक एई रकम हल्का लाइट पुरो वाटर बेसिस जेल। देखते ही पाच्छो तोमरा ठीक एई रकम। तो एखाने ठीक भालोभाबे देखाच्छि ना, देखाच्छि हाते लागिए। एटा काँचेर, तो काँचेर कंटेनारे आछे, एकटु साबधाने राखते होबे। देखाच्छि देखो पुरोटाई जेल बेसिस, पुरोटा वाटर जेनो स्किने यूज कर ले जेनो मन होबे एतटा रिफ्रेश लागे स्किने और खूब ही ताड़ाताड़ी एब्जॉर्ब हो जाए। स्किनटाके एक्सट्रीम हाइड्रेट रखे और खूब ही सॉफ्ट, ग्लोइंग करे।
তো খুব তাড়াতাড়ি স্কিন স্প্রেড হয়ে যায়। তো ময়শ্চারাইজারটা আমার কাছে নিউট্রিজেনের এই ময়শ্চারাইজারটা ওয়ান অফ মাই বেস্ট ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজারের ফ্রেগনেন্সটা অসাধারণ, মুড ভালো হয়ে যাবে। কোনো খারাপ মুড হলে ময়শ্চারাইজারটা ইউজ করে তো এর ফ্রেগনেন্সটা নিলে মুডটা জাস্ট অন্যরকম হয়ে যাবে, ঠিক ক্যান্ডি ফ্লেভার, স্মুথ, সফট, একটা আলাদা স্মেল। তো ময়শ্চারাইজারটা খুবই ভালো, একটু দাম বেশি, বাট টু গুড দিস ময়শ্চারাইজার, ইউজ করে দেখতে পারো। আমার কাছে এই ময়শ্চারাইজারটা খুব পছন্দের। তো স্কিনটাকে এক্সট্রিম হাইড্রেট রাখে, মেকআপ করার আগেও তোমরা এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো, খুব ভালো। আর স্কিনে অয়েল প্রোডাকশান মেনটেন করে, স্কিনটাকে অয়েল ফ্রি, সফট আর হেলদি রাখে। ময়শ্চারাইজারটা খুব খুব ভালো, এত বলেও এই ময়শ্চারাইজারটার ওপরে কোনো কথা শেষ নেই, জাস্ট আমার তো খুবই পছন্দের। তো তোমরাও এটা একবার ট্রাই করতে পারো, একটু দাম বেশি বাট খুব সুন্দর। নেক্সট অপশান গুড ভাইবসের অ্যালোভেরা প্লাস নিম জেল, এটা জেল বেসিস ময়শ্চারাইজার। গুড ভাইবসের সব প্রোডাক্টই কিন্তু খুবই বাজেটের মধ্যে, এটা অয়েলি স্কিন, অ্যাগনিপ্রোন স্কিন আর কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো। এতে অ্যালোভেরা নিম থাকায় এটা অ্যাকনি কন্ট্রোল করে, অয়েল কন্ট্রোল করে, স্কিনটাকে খুব হাইড্রেট, সফট আর রেডিয়েন্ট করে। তো এর ফর্মুলাটা দেখাচ্ছি, একটা কাঁচের কন্টেনারে আছে, তো পুরোটাই এরকম জেল বেসিস হোয়াইট কালারের, এতে অ্যালোভেরা প্লাস নিম এক্সট্রাক্ট, পুরোটাই ওয়াটার জেল বেসিস, স্কিনের ওপরে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। আর অ্যালোভেরা তো খুবই ভালো আমাদের স্কিনের জন্য, অয়েলি স্কিনের জন্য। আর ময়শ্চারাইজারের ফ্রেগনেন্সটাও খুব সুন্দর, আমার তো এই ময়শ্চারাইজারটাও খুব পছন্দ। এটা জেল বেসিস ময়শ্চারাইজার, অ্যালোভেরা প্লাস নিম, আর নিম আর অ্যালোভেরা অ্যাগনিপ্রোন স্কিনের জন্য খুবই সুটেবেল। তো তোমরাও এই ময়শ্চারাইজারটা ট্রাই করতে পারো। নেক্সট অপশান ওয়াওয়ের অ্যালোভেরা জেল, অ্যালোভেরা জেল কম্বিনেশন স্কিন, অয়েলি স্কিন আর অ্যাগনিপ্রোন স্কিনের জন্য খুব সুটেবেল। আর ওয়াওয়ের সব প্রোডাক্টই নো প্যারাবেন, নো সালফেট, নো কালার, নো সিলিকন, আর এতে 99% পিওর অ্যালোভেরা এক্সট্র্যাক্ট। আর অ্যালোভেরা জেল ইউজের ফলে আমাদের স্কিনটা খুব হাইড্রেট রাখে, স্কিনটাকে স্মুথ করে, স্কিনের ডার্ক স্পট, পিগমেন্টেশন কমিয়ে দেয়, এমনকি অ্যাকনিকেও রিডিউস করে। তো ওয়াওয়ের অ্যালোভেরা জেলটার ফর্মুলা আমি দেখাচ্ছি, ঠিক এইরকম পুরো ওয়াটার জেল বেসিস, খুব স্মুথ একটা কনসিস্টেন্ট, আর খুব তাড়াতাড়িও স্কিনের ওপরে স্প্রেড হয়ে যায়। তো এতে নো কালার, নো প্যারাবেন, নো সিলিকন, আর কোনো পারফিউম, কোনো সেরকম কোনো ফ্রেগনেন্সও নেই, খুব স্মুথ। তো আমরা সবাই জানি আমাদের স্কিনের জন্য অ্যালোভেরা জেল খুব ভালো, আর ওয়াওয়ের অ্যালোভেরা জেল তো 100% ন্যাচারাল হয়। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ট্রাই করতে পারো। লাস্ট অপশানে আছে দ্য ফেস শপের ফ্রেশ লোটাস স্মুথ জেল, এই জেলটা অয়েলি স্কিন আর কম্বিনেশন স্কিনের জন্য খুব ভালো। এটা বেশ বড় একটা কন্টেনারে আছে, এটা একজন ইউজ করলে প্রায় কয়েক মাস চলে যাবে। তো এটার প্রাইসটা খুব বেশি নয়, ফর্মুলাটা দেখাচ্ছি, ঠিক এরকম পুরো ওয়াটার জেলে দেখতেই পাচ্ছ, নো কালার, নো পারফিউম, সুন্দর জেলটা, স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় আর স্কিনটাকে খুব সফট, স্মুথ আর হাইড্রেট রাখে। এই ময়শ্চারাইজারটা যাদের এক্সট্রিম অয়েলি স্কিন, মানে মুখটা অল টাইম অয়েলি হয়ে থাকে, তারা কিন্তু এই জেলটা, স্মুথ জেলটা ইউজ করতে পারো, স্কিনটাকে অল টাইম বা সবসময় হাইড্রেট রাখে আর খুব স্মুথ করে দেয় স্কিনটাকে। তো এটার দামটা খুব বেশি নয়, আমার তো বেশ ভালো লেগেছে, এটা চলে যাবে, যে খুব ভালো ফেভারিট তা নয়, মোটামুটি বেশ ভালো। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। এই হলো আজকের ভিডিও, সব প্রোডাক্টগুলোই কিন্তু নন পেড রিভিউ। যদি তোমাদের অয়েলি স্কিন হয়ে থাকে দেন তোমরা ভিডিওটা দেখে ময়শ্চারাইজগুলো চুজ করো আর ইউজ করো। আর হ্যাঁ, কোনো প্রোডাক্ট বা কোনো ময়শ্চারাইজার কোনো কিছু ইউজ করার আগে কিন্তু তার এক্সপায়ারি ডেটটা তোমরা একবার দেখে নিও, যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের স্কিনের ওপরে এফেক্ট হবে। যেহেতু আমার অয়েলি স্কিন, তো আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের কাছে শেয়ার করেছি, আমার এই ময়শ্চারাইজারগুলো খুব পছন্দের আর আমার তো খুব শ্যুট করেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলেও তোমরা এই ময়শ্চারাইজারগুলো ইউজ করতে পারো, তার লিংক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের সবার, তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর তোমাদের ফ্রেন্ডসদের কাছেও শেয়ার করো। আর এইরকম অনেক ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে কিন্তু আমার এই ওয়া বিউটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটা কিন্তু মাস্ট প্রেস করো, তাহলেই আমার নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাভ ইউ অল, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।